চর কুকরিমুকরির ম্যানগ্রোভ বাগানের বাইরে ডুবোচরে ঝাঁকে ঝাঁকে পাখির দেখা মেলে। শীতের শুরু থেকেই সকাল বিকাল এ চরেই খাবার সংগ্রহের পাশাপাশি এসব পাখির ঝাঁক মেতে ওঠে জলকেলিতে। মাঝে মাঝে ডানা মেলে নদী পাড়ি দিয়ে ছুটে চলে এক চর থেকে আরেক চরে। কোনো বিপদে পড়লে আশ্রয় নেয় পাশের ম্যানগ্রোভ বাগানে। বিগত বছরের মতো এবারের শীতেও বঙ্গোপসাগরের কোল ঘেঁষা চর কুকরিমুকরি, চর শাহজালাল, চর শাহজাহান, চর পিয়াল, আইলুদ্দিন চর, চর নিজাম, দমার চর, ডেগার চর সহ মেঘনা তেঁতুলিয়ার মধ্যবর্তী নতুন চরগুলোতে পাখির দেখা মিলেছে। স্থানীয়রা জানান, পাখির বিচরণ ভূমিগুলোতে মানুষের বসতি বেড়েছে। গবাদি পশুর দখলে চলে গেছে উপকূলের অধিকাংশ চর। যান্ত্রিক জলযানের কারণে দিনরাত শব্দ দূষণ হচ্ছে। এতে হুমকির মুখে পড়েছে পাখির নিরাপদ আশ্রয়স্থল ও কমে যাচ্ছে বিচরণ ভূমি।